থ্যাঙ্কসগিভিং ছুটির রেশ কাটতে না কাটতেই বরফের চাদরে ঢাকা পড়ছে যুক্তরাষ্ট্র। রাতভর বৃষ্টি আর তুষারপাতের মধ্যে শক্তিশালী শীতকালীন ঝড়ের মুখে কয়েক কোটি মানুষ। সোমবার রাত থেকে মঙ্গলবার পর্যন্ত যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলের বিস্তৃত অঞ্চলে বৃষ্টি ও ভারী তুষারপাতের পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও চলছে ঝড়। ম্যাসাচুসেটস, নিউ হ্যাম্পশায়ার, ভারমন্ট ও মেইন অঙ্গরাজ্যে বড় ধরনের শীতকালীন ঝড়ের সতর্কতা জারি করেছে আবহাওয়া বিভাগ। পোকোনাস থেকে মেইন পর্যন্ত ভারী তুষারপাত আঘাতের বার্তা দেওয়া হয়েছে। কিছু জায়গায় 5 থেকে 10 ইঞ্চি পর্যন্ত বরফ জমতে পারে এবং নিউ ইংল্যান্ডের 6টি অঙ্গরাজ্যের উঁচু এলাকাগুলোয় তুষার 1 ফুটের বেশি ছুঁতে পারে। এমন বিপজ্জনক আবহাওয়ায় মঙ্গলবার ও বুধবার অঙ্গরাজ্যগুলোয় লোকজনকে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। নতুন তুষার ঝড়ে ক্ষয়ক্ষতি ও প্রাণহানি এড়াতে পূর্ব প্রস্তুতি হিসেবে পেনসিলভেনিয়ার টার্নপাইক মহাসড়কে লবণ ও রাসায়নিক ছিটানো শুরু করেছে কর্তৃপক্ষ। গেল সপ্তাহে মধ্য ও পশ্চিমাঞ্চল বড় তুষার ঝড়ের মুখে পড়ে। মিশিগান, ইন্ডিয়ানা, আইওয়া, মিজৌরি, কানসাস ও নেব্রাস্কার কিছু অংশে ভোগান্তি চরমে পৌঁছায় জনজীবনে। তনিমা ইসলাম, নিউজ ডেস্ক, দেশ টিভি।